দেখো এমনি ঝাল দেওয়া আছে। কুলিং ছিল, এখন কানে টাচ না করেও কান গরম হয়ে গেছে। সরি বন্ধু, একটু খাচ্ছি। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, রিকোয়েস্টেড ভিডিও। সেটা হচ্ছে হিচকি চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জটা শুধু আজকে আমার ওয়াইফের জন্য, তাই আমি ভিডিওটা করছি। ও এখন রেডি হচ্ছে, দেখছো, চুল আঁচড়াচ্ছে, সাজছে। একটু লিপস্টিক করে নাও, সুন্দর করে সেজে নাও। এক্ষুনি স্নান করেছি তো। হ্যাঁ, স্নান করে উঠে চুলটা আঁচড়ে নিচ্ছে আর এবার রেডি হবে, দেখছো। তবে একটা বলে রাখি, হিচকি চ্যালেঞ্জে ওর একটা সুবিধা আছে, কারণ ও যখন খায় বারবার খাওয়ার মাঝখানে কয়েকবার জল খায়। তো আজকে আর খুব স্পাইসি, ওর জন্য খাবার এনেছি, তো মাঝখানে জল দেবো না। আর হিচকিটা আসবেই, দেখো এখন সাজছে, ওরে কালারটা পড়ছে। হ্যাঁ, শাড়ি পরেছে, সুন্দর করে শাড়ি পরেছে। হ্যাঁ, সাজিনি কিন্তু বেশি না, তোমাকে সাজতে লাগে না, তোমাকে এমনিতেই সুন্দর লাগে। তো দেখো আমরা রেডি করে খাবার। হ্যাঁ, এই বাবু এই যে, হ্যাঁ বন্ধুরা দেখো, এই দেখো এখন খাবার রেডি হচ্ছে। আসলে লঙ্কা নিয়েছি, লঙ্কা স্পাইসি খেতে বলেছে। মুড়ের আলুটা দেওয়া আছে, ওতেও লঙ্কা দেওয়া আছে, তার সাথে আরও একটা লঙ্কা কেটে নিয়েছে। আর এটা হচ্ছে ধনেপাতা ফ্লেভারের জন্যে। এখন সাজাচ্ছে। তো কার কার চুমুর খেতে ভালো লাগে তারা দেখো, একটু মজা নাও। বাবু দাও, ওইটা খাও। আমার ছেলে ফুচকা খেতে ভালোবাসে, ও আবার নিজের মতো একটা প্লেট নিয়ে তুলে নিয়েছে আলাদা করে, দেখো। দেখো না, দেখো এমনি ঝাল দেওয়া আছে। বাবু পাটা সরিয়ে নাও খাবারের কাছ থেকে। ওহো, কড়কড়ে মড়মড়ে। আর একবার ঢোক গিললো, দেখলো। একটা এমনি একটু খেয়ে দেখি, নাহলে ঝাল খেতে হবে তো মজাটাই পাবো না। একটু মজা করে খেয়ে নাও। একটা খেয়ে দেখি কেমন হচ্ছে। একবার বলে দাও, সেই ভিডিওর মধ্যে কেউ খাবে, বলে দাও। কেউ খাবে? তেঁতুল জলটাও সুন্দর করে দিয়েছে। বাবু পাটা সরিয়ে নাও। না, ও আলুতেই দেওয়া আছে। দেখো মাখাচ্ছে মড়মড়ে কড়কড়ে ফুচকা। হা হা হা, এই দারুণ সেন্ট আসছে গো। আচ্ছা, তো আমি এর ভেতরেই লঙ্কাটা দেবো। তো ভালো করে মাখানো হয়ে গেছে। আর এতে লঙ্কা দিচ্ছি, দেখো বন্ধুরা দিচ্ছি কিন্তু স্পাইসি একেবারে। খাবে? খাও খাও খাও। আবার একটা বানাচ্ছে, এই দেখো। এতে লঙ্কা আছে, দেখতে পাচ্ছ। আরো একটা লঙ্কা, দুটো লঙ্কা নিল, তিনটে। বেশি তেঁতুল জল দিতে মানা করেছিল, যাতে একটু ভেজা ভেজা হলে হিচকিটা আসবে না। ঝাল লাগা শুরু হয়ে গেছে, প্রথমে বুঝতে পারিনি না লঙ্কাটা খুব ঝাল। তাহলে আমিও চলে এসেছি, আসলে আমারও একটু একটু লোভ হচ্ছিল। তো এখন ঝাল খাবো, ওই জন্য ওকে নিয়ে চলে এলাম। দেখেছো, আমি লোভের বসে এসেছি আর ও ঝাল খাওয়ানোর জন্য আমাকে ডাকছে। তাহলে খাও, তুমি একটু খাও। বাবা ভালোই ঝাল হয়েছে।
আমার ছেলে এসছে, বলে আর ফুচকা দাও, আর একটু দাও। নিয়ে পালাচ্ছে। ওটো তো লঙ্কা ভরে খাচ্ছি। খুব ঝাল কিন্তু লঙ্কাটা। বন্ধুরা দেখো, আমি 2-3টে করে কিন্তু লঙ্কা নিয়েছি। শুকনো খাও, ঝাল লাগছে। ভরে দেবো? কর। একটা শুকনো আমাদের থাকে। ওটা তোমরা হয়তো ভাবছো অত হা হু করছে আর আমি এত রিল্যাক্স ভাবে খাচ্ছি কেন। আসলে আমি লঙ্কাগুলো বাদ দিয়ে খাচ্ছি, আর চ্যালেঞ্জটা ওর, তাই ও প্রত্যেকবার লঙ্কা নিচ্ছে, এক্সট্রা লঙ্কা নিচ্ছে, তার জন্য ওর মুখটা বেশি জ্বলছে। দেখো আমাকে লঙ্কা বেশি করে দিও না। লঙ্কা আছে যাবো। এবার ঝাল লাগছে একটু একটু। তোমার তো লঙ্কা দিইনি। না, আলুর ভিতরে একটা দুটো ঢুকিয়েছিল। ও আসলে এতে লঙ্কা আছে, এটাও খাচ্ছে, সাথে এখানে লঙ্কা কাটা আছে, এটাও নিচ্ছে। জল খাওয়া যাবে না। What? তুমি খাও। কত ভালো বউ আমার, ও নিজের গাল জ্বলছে তবুও আমি একা মজা নেবো, আমার গালে চুপি চুপি লঙ্কা দিয়ে দেবে তা কিন্তু করছে না। আমাকে লঙ্কা বেছে কম জল আনিয়ে দিচ্ছে। হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ। তোমার নাক ঠোঁটের সাইড গুলো সব আস্তে আস্তে লাল লাল লাগছে। লঙ্কাটা আবার খেয়ে দেখবে, গরম হয়ে গেছে। খেয়ে দেখবে তো। এই এসছে এসছে হিচকি এসছে, এবার হবে। হ্যাঁ লঙ্কা পড়েছে আমার। আচ্ছা শুকনোটা খাও। কানগুলো লাল হয়ে যাচ্ছে। দেখি কান গরম হয়ে গেছে। এর আগে একটা ভিডিওতে ইয়াররিং কালেকশন দেখাতে গিয়ে কান গরম হয়ে গেছিল, মানে সাথে ইয়ার পুলিং ছিল, এখন কানে টাচ না করেও কান গরম হয়ে গেছে। একটু খাচ্ছি। একটু শুকনো খাচ্ছি, কিছু মনে করো না। আর কই এই তো
চোখ ছল ছল করে চোখ দিয়ে এর জল গড়িয়ে আসবে হয়তো। তোমার অবস্থাটা একবার দেখাই এদেরকে, দেখছো পুরোটা বোঝা যাচ্ছে নাকি একটা লালচে ভাব হয়েছে। বেশিক্ষণ বেশিক্ষণ রাখা যাবে না, দেখছো জল খাচ্ছি, অনেক কষ্ট পাচ্ছে। আর বড্ড কঠিন চ্যালেঞ্জ এটা। হাসছি ঠিক কথা, কিন্তু ভালো লাগছে না। নেমেছে মুখে করে একটু ধরে থাকো কিছুক্ষণ। আর নাক টানা শুরু হয়ে গেছে, সুর করে আওয়াজ হচ্ছে নাকে। পুরো মুখটা একটা লালচে ভাব হয়ে গেছে। কটা হিচকি হলো জানি না, যাই হোক তাও হিচকি তো এসছে। 5টা 6টা হবে। তো তোমরা কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। ভালো লাগলে লাইক দিও। রেড টমাটার হয়ে গেছে আচ্ছা মুখটা। থেকো, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। এখন আমার বউয়ের হিচকি থামাতে হবে। চ্যালেঞ্জ করতে গিয়ে হিচকি শুরু তো হয়েছে, কিন্তু এখনো কত জল খাওয়াতে হবে তার ঠিক নেই। টাটা টাটা।